আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাজরিগার পাখি ছোট্ট পরিসরে পালন করতে চাচ্ছেন কিন্তু সব যে কলোনিতে পালন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুব অল্প খরচে ছোট্ট আকারে আপনি আপনার রুমের মধ্যে একটা বাজরিগারের কলোনি তৈরি করে নিতে পারেন এভাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বার্ড আছে 1 2 3 4 5 6 7 আর হাড়ির ভিতরে আছে একটা। সেটাকে যদি আমরা দেখতে চাই তাহলে উপরে যেতে হবে। এই যে এটা ডিমে তা দিচ্ছে। আর এই ছোট্ট কলোনিটাতে আমি হাড়ি দিয়ে রেখেছি 1টা 2টা 3টা। অ্যাকচুয়ালি একটা খাঁচায় 2টা পাখি পালন করলে পাখিগুলো সারাদিন চুপচাপ থাকে, দুজন মিলে কথা বলে, দুজন মিলে খেলে। বাট কলোনিতে যেটা হচ্ছে একসাথে অনেকগুলো পাখি দুষ্টুমি করে খেলে, মারামারি করে, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা যারা শহরে বসবাস করি জায়গার অভাবে আসলে চাইলেও বড় কলোনি তৈরি করতে পারি না। এজন্য আমি যেটা করেছি 2টা খাঁচাকে মধ্যখান থেকে ডিভাইডার তুলে দিয়ে একখানে করে আমি একটা কলোনি তৈরি করে ফেলছি ছোট্ট পরিসরে। আমি নেক্সট এটাকে আরও একটু বড় করব, সেটা হচ্ছে ফ্রন্টের যেটা দেখতে পাচ্ছেন এখানটাতে, এই ফ্রন্টের এটাকে আমি খুলে ফেলবো, খুলে আবার 2টো খাঁচাকে অ্যাড করে এদিক দিয়ে এটাকে আমি 4 কোণা করে ফেলবো। হ্যাঁ, তাহলে আরও বড় হবে। রিসেন্ট আমি এটা তৈরি করেছি, এটাকে আরও বড় করে ফেলবো 4টা খাঁচা একখানে করে। তো ফাইনালি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, একটা খাঁচায় 2টো পাখি রাখলে যেমন অন্যান্য সুবিধা আছে, বাট পাখিগুলো সারাদিন চুপচাপ থাকে, দেখতে ভালো লাগে না। আর যখন ওরা সবাই মিলে একটা ফ্যামিলি হয়ে গেছে, সবাই মিলে একসাথে থাকে, দুষ্টুমি করে খেলে, তখন দেখতে অনেক সুন্দর লাগে আর ঝিমায় না। এদিক থেকে এই ছোট্ট পরিসরে কলোনি করে রাখাটা ভালো। বাট এই কলোনির মধ্যে আবার ঝামেলাও আছে। ওরা যেহেতু একই বাসার পাখি, সো ওরা ঝগড়াঝাটি মারামারি কম করে। যদি কিনা এমন হয় যে আপনি নতুন পাখি এনেছেন বিভিন্ন বাসা থেকে, বিভিন্ন কলোনি থেকে বা বিভিন্ন খাঁচা থেকে, তাহলে তখন এসে একবারে কলোনিতে দিলে তারা মারামারি করবে। সেক্ষেত্রে তাদেরকে অ্যাডজাস্ট করার জন্য আপনার সর্বপ্রথম কিছুদিন পাশাপাশি খাঁচায় রাখতে হবে। তারপর ফ্রেন্ডশিপ হয়ে গেলে আপনি একখানে রাখতে পারবেন। কলোনিতে পাখি পালন করার ভালো মন্দ নিয়ে আমি আরও অনেক ভিডিও আপলোড করেছি, আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কলোনিতে পাখি পালন করা কতটা ভালো এবং কতটা খারাপ। ভালো খারাপ দুটো দিকই আছে, বাট যার কাছে যেটা ভালো লাগে। আমি আসলে বার্ডের ব্রিডিং নিয়ে ততটা চিন্তা করি না, যেহেতু আমি ব্যবসা করি না। সো আমি দেখতে ভালো লাগে যেটা, আমি সেটা করে রাখছি। পাখি যেভাবে সুস্থ থাকে আমি সেটা করে রাখছি। যারা ব্রিডিং করার চিন্তা ভাবনা করে, প্রচুর পরিমাণে বেবি লাগবে, সেল করবে কমার্শিয়ালি, তাদের জন্য হয়তো বা এভাবে ভালো নাও হতে পারে। আই থিঙ্ক এই হাঁড়িটাতেও কয়েকদিনের মধ্যেই বেবি ডিম দেওয়া শুরু করবে। অলরেডি এটাতে ডিম দিয়েছে। এই দুটো হচ্ছে জোড়া, দুটোই অনেক সুন্দর। আর এটাতে রিসেন্ট দিবে আমি জানি, কারণটা হচ্ছে এই হাঁড়িটারা অলরেডি দখল করে ফেলছে একটা টিম, আর এটাতে কেউ এখনও দখল করেনি। তো আপনারা যারা কলোনিতে পালন করতে চাচ্ছেন ছোট্ট পরিসরে অল্প জায়গায়, তাদের জন্য আমি মনে করি যে এই খাঁচার এই আইডিয়াটা হেল্পফুল হতে পারে। থ্যাংক ইউ।